নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আজকের প্রথম কবির নাম গৌরাঙ্গ মণ্ডল। একটি কবিতা। পরিত্যক্ত বাড়ির গায়ে শ্রাবণ লেগে আছে, একটু একটু করে সেখান থেকে জল ঝরে। ঝরে যাওয়া পাতার অভিসার নিয়ে আমি আসি এখানে, পরিত্যক্ত এই উঠোনে। ছিঁড়ে যাওয়া মাদুরে বসে তোমার কথাই লিখব। গৃহে না ফেরা পথিকের কথাও। একদিন পিঁপড়েরা এইসব লেখা নিয়ে চলে যাবে গ্রাম থেকে গ্রামান্তরে। অন্ধকার নেমে আসা দিগন্ত প্রান্তরে। পরের কবিতা একান্ত কথাগুলি, কবি বিকাশ দাস। এক আত্মীয় সন্ধ্যা গল্প সেলাই করে। নিরাময় বসে আছে একান্ত বিলাপ। তবু সারা রাত নিভিয়ে যাচ্ছি যত না পাওয়া। হয়তো একদিন আলোকিত হবে বিকেলের মাঠ, হাতের শিরায় নেচে উঠবে শৈশব। একান্ত কথাগুলি স্নান সেরে নিচ্ছে এক একটি ভোরের শিশিরে। কখনো গোপন খেলছে পিয়ানোর রিড। পরের কবি মনতোষ আচার্য। পাতায় পাতায় লিখি। গাঢ় নীল মন্দ্র চোখে সম্পর্কের পাখালি সন্ধান। নিবিড় মায়াবী মেঘে বিকেলের মাঠ পোকা গান। পুরনো অভ্যাস নাকি সঙ্গহীন বৈষম্যের রীতি। যেটুকু কম্পন তার ধরা থাক দু ঠোঁটের ফ্রেমে। তোমার চতুর চোখে আবেগের থর থর ভীতি। পাতায় পাতায় লিখি অক্ষর বৃত্তের পদাবলী। পৃথিবী বদলে যায়, বদলায় যাবতীয় ক্লেদ। পৌশালী মিঠে রোদ, আরোগ্যের মন্ত্রপুত ধ্বনি। টুকরো ছবির মতো আকাঙ্ক্ষার মর্মরিত জেদ। গাংপাড়ে আত্মীয়তা, পথে পথে পরাগ মিলন। জেগে থাক পরম্পরা, মিথ্যা বাঁচা, মিথ্যা জিজিবিষা। সামুদ্রিক অন্ধকারে ছুঁয়ে দেখি সানন্দ দহন। মাটির গর্ভের ঋণ শোধ করে প্রণয় গীতিকা। আলপথে ছায়া ফেলে প্রতিবাদী স্মৃতির কবিতা। পরের কবিতা পড়ব দেখা নয় দৃষ্টি, নীলাদ্রি দেব। পথ যতটা প্রাসঙ্গিক, উপকরণ থেকে আয়োজন পর্যন্ত মায়া। সূত্র মেলে আপেল গড়িয়েই যায়, তখন চেনা গল্পের মতো। অথচ ৬৪ ক্ষোভের প্রতিদানে কাজ ও কারণ যতটা নির্দিষ্ট এবং বাঁক। সন্ধ্যের বার্ড ভিউ ভূর্জপত্রে লিখিত ইঙ্গিত কিংবা পুনঃসম্প্রচার। স্বপ্ন নীল রুদ্র, পুরনো বর্ষার গল্পগাছা। যে ঝর্ণার তনুতে ফুটেছে জল বিয়োগের রূপ, আমি তার নিবিড় সম্মুখে বসে রয়েছি নীরব। পুরনো বর্ষার গল্পগাছা ঝিমিয়ে পড়েছে চুপ। রোদ্দুর শুষে নেয় আর্দ্রতা, শুষ্ক হয়ে আছে সব। আমার মধ্যে জলের স্মৃতি আছড়ে পড়েছে এখন
খরস্রোত পাহাড়ের দর্প ভিতরে অঙ্কিত হয়। হাত ভরা বর্ণ আনুকূল্য রঙের অনুরণন, আমি যেন নিঝুম ক্যানভাস হয়েছি জলের জয়। আমাকে গ্রহণ করো ঝর্ণা, আত্মশুদ্ধতার গায়ে ঢেলে দাও আমাকে সহস্তে। ধরেছি স্মৃতির জল, মুখোমুখি এই নিঃসঙ্গতা ভেসে যাক পায়ে পায়ে। তুমিও ভিজে ওঠো আবার, পা নাচাও টলমল। শুকিয়ে যাওয়া ঝর্ণার পাশে রং তুলি জলাঙ্কন, আমি ভিজে গিয়েছি একাই, ভেজেনি তোমার মন। প্রকাশ্যে মন, দিলীপ কুমার প্রামাণিক। একটু একটু করে বেঁচে যাওয়া মন আমন ধানের শীষ হয়ে যায়। আশকারা পাওয়া সূর্যের রশ্মির মতো জেগে থাকে কলমের মুখ। কালক্ষেপের কোণায় কষ্টের জলছবি একাগ্র চিত্তে হৃদয়পুর খুঁজছে। আজ আরো বাঁচতে ইচ্ছে করলে বেঁধে রাখা জোনাকির আলোদের মুক্তি দেব। আর বলবো, জটিল হৃদয় বৃত্তি অতিক্রম করে একবার প্রকাশ্যে আসার জন্য মনকে সাহায্য করো। শাশ্বতী চট্টোপাধ্যায়, অবিহিত। একদিন গোপনে কবিতার রহস্য কথা নদীর কাছে হাঁটু মুড়ে বসে বলতে গিয়েছিলাম। চোখ বন্ধ করে বলেছিলাম, কতবার নিষিদ্ধ ভ্রমণে খুইয়েছি দেরাজের চাবি, কানফুল, সাটিন রুমাল। চোখ খুলে দেখি নিদারুণ ভাটার টানে পিছিয়ে গিয়েছে, শেল নিভে গেছে। ভাসমান বজ্রার আলোকিত মোহরা, যেখানে আমার পরবর্তী সম্মাননার প্রস্তুতি চলছিল। আর একবার পাহাড়ের প্রাচীন কন্দরে রেখে এসেছিলাম আত্মজীবনের একবিংশ অধ্যায়। সামান্য ছেঁড়া পাতা, কিন্তু তার ভারে ধস নামলো অকালে। সমস্ত রাস্তায় জমে উঠল মৃত মোষের মতো পাথরের স্তূপ, ছিটকে পড়ল শৌখিন শকট। পিছলে গেল আরোহীর প্রশিক্ষিত পদক্ষেপ, গর্জে উঠল গুহামুখ শতাব্দীর তপস্যার শেষে। অভিশপ্ত ফিরলাম নুব্জ মূঢ় অক্ষম প্রাণ হাতে করে। রূপকথার স্টেশনের স্বপ্নমত সম্বর্ধনা ততক্ষণে বাতিল ঘোষিত। শেষে একবার এক প্রসিদ্ধ কবির কাছে জমা রেখে এসেছিলাম সংক্রামিত হৃৎপিণ্ডের নষ্ট নিলয় আর গলিত অলিন্দ। সুরক্ষার আশ্বাসে যেই বুক ভরে বাতাস নিতে যাব, দেখি চরম ঘৃণায় তিনি ছুঁড়ে ফেলেছেন বারোয়ারি কলজের অবৈধ খণ্ড। উৎসন্নে চলে যাওয়া ধমনী জালক। অধুনা শোনা যায় তিনি উন্মাদ আশ্রমের বিছানায় স্থির সবাসনে। সেই থেকে কবিতার বিষ হৃদয়ের অবতলে গচ্ছিত রাখছি। গিলে নিচ্ছি অশ্রু স্নান, নীল ধোয়া, উদ্গত রক্ত প্রবাহ। ললিত রসকলির পাশে জন্মান্ধ দুই চোখ। কবিতার ইতিবৃত্ত ভূমিষ্ঠ হলে মহাকাল ক্ষুণ্ণ হন। প্রকৃতি রুষ্ট আর তিথি নক্ষত্র যোগ সমগ্রে অশুভ। পরের কবির নাম রজত কান্তি সিংহ চৌধুরী। কবিতা ব্যতীত। কবিতা ব্যতীত আর নেই উপহার। বন্ধু হে আমার, মরা গাঙে নামে ধারা জল, ধুয়ে যায় সমুদ্গত সব হলাহল। যাবতীয় যুদ্ধ, দেশ, ঘৃণা, তাদের আর কোথাও দেখি না।
পৃথিবীর বক্ষতটে প্রথম দিনের সেই আলো কৈশোরে অপাববিদ্ধ দৃষ্টিতে যা লেগেছিল ভালো। জুলি লাহিড়ী, অধরা আকাশ। ইচ্ছেগুলো ছায়াপথ সরিয়ে হেঁটে চলে, গনগনে রোদ্দুর ছুঁতে পারে না। নিজের মতো ঘাত প্রতিঘাত পেরিয়ে জীবনের খাতায় প্রতিদিন অক্ষর সাজায়। একটি নতুন পাতায় লেখা হয়ে যায় পাওয়া না পাওয়ার হিসাব। ভোরের শিশির ঝরা, দুব্ব ঘাসে ডুব দিয়ে সুর খুঁজতে খুঁজতে পথ হাঁটা। বুকের ভেতর মায়াবী আঙুল কবিতা লেখে। 6 ঋতুর ছড়িয়ে ছিটিয়ে থাকা কথাগুলো চরণ সাজায়। রাত্রি নেমে আসে 4 দেয়ালের ভেতর। মনের কাব্যগ্রন্থে আঁকা হয় জীবনের প্রচ্ছদ, চাতক পাখির ছবি। সুচরিতা চক্রবর্তীর কবিতা তারাদের পংক্তি। তারাগোনা মাঝরাত আর ক্রিম কাকার বিস্কুট যে অসুখের কথা বলে তার নাম জানলা। অসাংবাদিকরা কি অনায়াসে সেই অসুখের নাম দেয় শীত শীত ভাব। রোদঁ মাঝরাতেই এঁকেছিলেন সভ্য সমাজের ছবি। ডাল ভাত সবজি বয়স্ক ভাম সবই সেঁধিয়ে যায় পেটে। প্রহরী খুলছে পর্যটন হিসাবে গা ছমছমে রাস্তায়। সিজোফ্রেনিয়া কখন যে বাসা বেঁধে ফেলেছে মাঞ্জা দেওয়া মাথায়। কড়া পাক কংক্রিট কুঁকড়ে যাওয়া মন। এসো আজ রাতে ঝগড়া করি। সুতপা দেবনাথ, গাছের কাছে। সারা রাত আলো জ্বলে, সকালে দেখি গুঁড়িগুলো সার শুয়ে আছে। গতকালই ওরা ঊর্ধ্ববাহু তুলে মাথা দোলাচ্ছিল। একেবারে চুপ করতে পারছি কি? তবু চেষ্টা করছি। জমিতে শুকনো পাতারা ওড়াউড়ি করছে, অন্য গাছের ফুল পড়ছে গুঁড়ির উপর। দুফোঁটা অশ্রু যেন জল জল করছে। চুপ হয়ে গেছি। শোক কি বাতাসে ধীরে ধীরে মেশে? গাছেদের মতো হবার চেষ্টা করছি। শোকার্ত বীজ দুঃখের তুলতুলে মাটিতে মন ভরে ওঠে। গাছেদের মতো হবার চেষ্টা করছি। আজকের মতো শেষ কবিতা কবি দেবাশিস সরখেল, সম্যক সমাধি। রেস্ট রুমে যেতে গেলে স্নায়ুঘরে রাধা ভাব। বক্ষ দুরু দুরু, রক্ত ফোঁটা ফোঁটা। পায়ুপথে সহস্র কুসুম মথিত পীড়িত। অব্যর্থ মুষল নামে প্রত্যাঘাতে। অসহ্য সুখের ভেতর অসুখের হামাগড়ি। ছাল চামড়া ফাটা ফাটা, কোমরে কোমটে। তথাগত পুরে এক সুদর্শন উড়ে যায়। যেতে যেতে খণ্ড খণ্ড করে যায় পায়ু, স্তন, যোনি, স্তম্ভ, মূলাধার, এই খণ্ড জীবন। পবিত্রতা অপবিত্র মূত্রপথে মাখামাখি, কামে ও মিথ্যাচারে। বেরমণী শিক্ষাপদে সমাধি স্বরূপ। আজকের মতো এই পর্বের কবিতা পাঠ এইখানেই শেষ করছি। নমস্কার।